নমস্কার, আশা করি সকলে খুব সুস্থ আছেন এবং ভালো আছেন। ফ্রেন্ডস, এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে এবং এই যে ওয়েদার চেঞ্জের সময় কিন্তু অনেকেরই একটা সমস্যা দেখা যাচ্ছে যে একটা শুকনো কাশি হচ্ছে অনেকের, এবং সঙ্গে গলায় একটা খুসখুসে ভাব থাকছে বা একটা গলায় ইরিটেশন থাকছে। এবং অনেকেরই এই কমপ্লেনটা নিয়ে আমাদের কাছে আসছেন যে রাত্রিবেলা শুলে পরে কাশিটা বেড়ে যাচ্ছে, কিন্তু সেরকম খুব একটা কফ উঠছে না, বা উঠলেও খুব সামান্য কফ উঠছে। এই ধরনের সমস্যায় যারা সাফার করছেন তাদের জন্য অসাধারণ একটি হোমিওপ্যাথিক ওষুধ হলো রিউমেক্স ক্রিসপাস 6। এই রিউমেক্স ক্রিসপাস 6 বা রিউমেক্স 6 এই ওষুধটির জাস্ট 2 ফোঁটা অর্থাৎ 2 ড্রপস 2 চামচ জলে মিশিয়ে অথবা ডাইরেক্টলি আপনি জিভে দিতে পারেন দিনে 2 থেকে 3 বার। 3 থেকে 4 দিন এইভাবে খাওয়ার পরে যদি দেখেন যে আপনার এই কাশির সমস্যা বা গলায় যে একটা ইরিটেশন হচ্ছে এই সমস্যাটা অনেকটা কমে এসছে, তাহলে এই ওষুধটি দিনে 2 বার করে আরও মেবি 5 দিন বা 10 দিন খেলে কন্টিনিউ করলে আমরা দেখেছি যে এই সমস্যাটা কিন্তু সম্পূর্ণরূপেই সেরে যায়।